একেবারে বৃষ্টির মুহূর্তে আমি ছবিটা তুলছি। কেমন লাগছে বলবে বন্ধু। এই গাছটাকে তোমরা চেনো কিনা আমি জানি না। এই গাছটা হচ্ছে ফলসা গাছ। শ্যামবাজার থেকে আমি একবার ফলসা এনে খেয়েছিলাম এই হুগলিতে। সেই সময় গাছটার বীজটা আমি বসিয়ে দিয়েছিলাম, ফলটা খেয়ে নিয়ে বীজটা বসিয়েছিলাম, তার থেকে আমার এই গাছ হয়েছে। হুগলিতে ফলসা পাওয়া যায় না। এটা ফলসা গাছ, সবাই দেখে নাও গাছটা কেমন দেখতে হয়। পিছনে এইটা বড় পিয়ারা গাছ। আর আমি বলি, আমার বড় বড় দুটো আম গাছ আছে, এই যে একটা আর এই একটা। এটা হচ্ছে আম্রপালি। আম্রপালির আমগুলো একটু ছোট ছোট হয়। আর দেখো আমি দেখাচ্ছি, এই একটা, এটা হচ্ছে মল্লিকা। প্রচুর আম হয়েছে, প্রচুর। খুব আনন্দ হয়। আম পারবো, সবাইকে দেব, তখন আরো আনন্দ হয়। কত বৃষ্টি হচ্ছে, কত বড় আম গাছটা বুঝতে পারছো তোমরা? দেখো, এই দেখো লঙ্কা গাছগুলো, কত লঙ্কা পেকে গেছে। এগুলো সব ব্যালকনিতে এনে রেখেছি, উপর থেকে ধূপ ধাপ পড়ে যাচ্ছে, তাই পেঁপে গাছে আবার নতুন করে পেঁপে হচ্ছে। কলা গাছে তো অনেকগুলো কলা পড়েছে। মোচা আমার খাওয়া হয়ে গেছে। আর ব্যালকনি এই যে গাছ সব চান করছে বৃষ্টিতে, কি দারুণ লাগছে। দেখো কত বৃষ্টি পড়ছে, দেখো। আর তেমনি গাছগুলো ভিজে ভিজে কি আনন্দ করছে। এটা জামরুল গাছ, দেখে বোঝা যাচ্ছে। অর্ধেক জামরুল পাড়া হয়ে গেছে, তাতেও এখনো গাছে এত আছে। এই যে এঁচোড় দেখা যাচ্ছে। কি বৃষ্টি হচ্ছে। আমার বেল গাছ এটা, আর বেল গাছের ওপরে আম গাছ ঝুলছে। দেখো দেখো আম কত ঝুলছে। দারুণ আনন্দ হয় এই মুহূর্তটা, তাই আমি এই মুহূর্তটা আজকে আমি ধরে রাখলাম আমার ব্যালকনি দিয়ে। এটা আমার বিরাট বড় একটা জাম গাছ। হাওয়া হচ্ছে প্রচন্ড জোরে, তারাও দেখো কিভাবে নড়ছে। আমার ভীষণ ভয় করে যখন এরকম হাওয়ায় গাছগুলো দোলে, মনে হয় এই গাছের ডাল ভেঙে পড়ল। ছাদে এসেছি, ছাদে সব গাছগুলো কি সুন্দর চান করছে। দেখো ওখানে ঝিঙেগুলো দুলছে। আর আমি সামনে যেতে পারছি না, তাহলে আমি ভিজে যাব, আবার আমার ফোনটাও ভিজে যাবে, তাই যেতে পারছি না। আমি এখান থেকে এই দরজার সামনে দিয়েই দেখিয়ে দিচ্ছি। দেখো মিষ্টি কুমড়ো গাছটা তরতর করে বেড়ে যাচ্ছে জল পেয়ে। কি ভালো লাগছে আমার, যে না কি বলবো। গরমে যেমন কষ্ট পেয়েছে গাছগুলো, এখন খুব আনন্দ করছে। ছাদে জল জমে গেছে, বৃষ্টি কমলে ছাদটা আবার জলগুলো
ঠিক করতে হবে। দেখো এই যে একটা লাল ফুল দেখা যাচ্ছে ওই ঝিঙেটার তলায়, জল পেয়ে ও মাথা নিচু করে গেছে, ভালো করে স্নান করছে খুব মজা করে। ওদেরও কি আনন্দ। পশ্চিম দিক দিয়ে হাওয়াটা হচ্ছে, কেমন লাগছে বলবে বন্ধু। দেখো কি সুন্দর লাগছে। আর আমার ভয় করছে ওই গ্রো ব্যাগগুলো না আবার নিচে পড়ে যায়, এত জোরে হাওয়া হচ্ছে। বুঝতে পারছো নিশ্চয়ই, ভিডিওর ভেতর খুব জোরে হাওয়া হচ্ছে। আর আমার ভয় করছে যে আবার না পড়ে যায় নিচে। বুঝতে পারছো কত জোরে হাওয়া হচ্ছে। এখন তো কিছু করার নেই, নামানোও যাবে না ওগুলোকে। এইটা আমার সেই শশা গাছ আর চাল কুমড়ো গাছটা কালকেই ভিডিও করেছি। চলো আমি ভিজে যাচ্ছি। ঠিক আছে, আজকে মতো এইটুকুনি। কেমন লাগলো কমেন্ট করো। আগের থেকে বৃষ্টিটা একটু কমে গেছে, তাই আর একবার ভিডিও করছি। এটাও একটা জাম গাছ একদম সামনে। আর এই যে সেই বড় জাম গাছটা দুলছিল, এখন কম দুলছে, বৃষ্টিটা একটু কমেছে।